আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে রুবিকস কিউব মিলানোর কিছু শর্টকাট নিয়ম শেখাবো। সেটা হচ্ছে অনলি চারটা সূত্র আমরা দ্রুত মিলাতে পারবেন। সেটা হচ্ছে মিলানোর জন্য যে কোনো একটা মিডল পয়েন্ট সিলেক্ট করতে হবে। সেটা আপনারা অনেকে জানেন। আমি হোয়াইট কালারটা মিডল পয়েন্ট সিলেক্ট করলাম। এখন আমাকে প্লাস নিতে হবে, প্লাস করতে হবে। তাহলে আমাকে পুরোটা হোয়াইট করতে হবে। তাহলে কী করতে হবে? দেখতে হবে এর দুই সাইডে কোথায় হোয়াইট আছে। এখানে একটা হোয়াইট আছে। এই হোয়াইটটা আমাকে অপোজিট সাইডে নিয়ে যেতে হবে। দেখেন হোয়াইট, এটা মিলাবো আমি, এটার অপোজিট সাইড আমি নিয়ে গেলাম। হোয়াইট আছে, এটার সঙ্গে ম্যাচ করতে হবে। এটার সঙ্গে ম্যাচ হয়েছে, হোয়াইট আছে, এটা জাস্ট উপরে উঠাই দিতে হবে। দেখেন হোয়াইট গ্রিন, সেম সিস্টেম করতে হবে। আবার এখানে একটা আছে হোয়াইটটা আমাকে এখানে নিয়ে আসতে হবে। তাহলে কী করতে হবে? উপরে উঠাই দিলাম, আবার এটা আমি নিচে নামাই দিলাম। দেখেন হোয়াইট এটা এটা আমার এই সাইডটা আমি মিলাবো। হোয়াইট আছে, এটার সঙ্গে হোয়াইটের সঙ্গে এটা অরেঞ্জটা মিলাইতে হবে। এটা অরেঞ্জ হোয়াইট, এটা উপরে উঠে দিলাম, মিলে গেছে। আবার এখানে একটা আছে, এটা হচ্ছে ব্লু, এটা আমাকে নিচে নিয়ে যেতে হবে। তাহলে কী করতে হবে? নিচে দিলাম, খেয়াল রাখতে হবে এটা এটা যখন দিব আমরা অরেঞ্জের ফন্টটা ঘুরে যাবে। এটার সঙ্গে ব্লু আছে কোথায়? এই যে এখানে আছে ব্লুটা এখানে দিলাম। কেন এই অরেঞ্জটা এটা আবার মানে আন্ডু করে দিতে হবে, যেখানে যাওয়ার কথা সেখানে দিতে হবে। এটা আমরা উপরে উঠাই দিলাম। দেখেন আরেকটা আছে, এখানে রেড আছে, রেডটা নিচে নিয়ে যাব। এটা যেটা ফোনটা ঘুরে গেছে এটা আবার আগের অবস্থায় ফিরিয়ে দিলাম। এই রেডটা আমার মিলাইতে হবে। এই যে রেডের সঙ্গে রেড দিলাম, রেড এটা জাস্ট উপরে উঠে দিব। দেখেন এখন আর একটা আছে, এটা আমার অপোজিট সাইডে নিয়ে গেলে এটা নিচে নামাই দিতে হবে। নিচে নামাই দিলে গ্রিন, এই যে গ্রিন এখানে আছে, কিন্তু আমার এই ফোনটা তো নিচে নামবে, সেটা স্বাভাবিক দিলাম। দেখেন মিলে গেছে, প্লাস আমার চলে আসছে। হোয়াইট অরেঞ্জ, হোয়াইট গ্রিন, হোয়াইট রেড, হোয়াইট ব্লু, এখন এই কর্নার মিলাইতে হবে। হোয়াইট এটার সঙ্গে এটা মিলে গেছে। তাহলে আমাকে এটা উপরে উঠাই দিতে হবে, মিলে গেছে। এটার সাথে দেখেন ব্লুর সঙ্গে ব্লু ম্যাচিং আছে, কিন্তু এখানে হোয়াইট আছে, এটা এখানকার না, সরি, এটা এখানে আসবে। এই ঘড়িটা এখানকার আসতে হবে, এটা ঘুরবে শুধু। কী করতে হবে? এভাবে ধরে এক অবস্থা ফিরবে। দেখেন রেডের সঙ্গে রেড মিলে গেছে। আর একটা আছে, এটাও এখানকার, জাস্ট ঘুরবে। দেখেন এখানের সঙ্গে ম্যাচ আছে, হোয়াইট। এক নম্বরটা কমপ্লিট আমাদের। মিডিল পয়েন্ট আমাদের ঠিক আছে। এখন আমাদের কী করতে হবে? এই দুই সাইডটা মিলাইতে হবে 2 নম্বর লেয়ারের। এটার জন্য আমাকে যা করতে হবে, এটার সঙ্গে আমাদের ম্যাচিং আছে, এটার সঙ্গে ম্যাচিংটা হবে। কারণ এই কালারটা আমার আছে এই পাশে, এই কালারটা আছে এই পাশে, অরেঞ্জ কালারটা। তাহলে আমাকে কী করতে হবে? অপোজিট সাইডে করে নিয়ে যেতে হবে। এটা কোনো সূত্র নাই, এরা 2-1বার করলেই অটোমেটিকলি আপনাদের মাথায় ঢুকে যাবে। চলে আসছে। তখন আমার এটার সঙ্গে আমার এই কালার সঙ্গে এটা ম্যাচিং আছে, কিন্তু এই কালারটা আমার এই পাশে আছে, এই গুড়িটা আমি এখানে নিয়ে যাবো। তাহলে কী করতে হবে? অপোজিট সাইডে দিতে হবে। বারবার বলছি, এই কালারটা যে পাশে, তাহলে অপোজিট সাইডে দিতে হবে। অপোজিট সাইডে দিলাম, দেখেন মিলে গেছে। গ্রিনের সঙ্গে গ্রিন মিলালাম,
অরেঞ্জ কালারটা এই পাশে আছে, অপোজিট সাইডে দিব। মিলে গেছে, দেখেন গ্রিন কালার আছে, গ্রিনের সঙ্গে গ্রিন, গ্রিনের সঙ্গে গ্রিন, কেন এই রেড কালারটা আমার এই পাশে আছে, অপোজিট সাইডে দিলাম, অপোজিট সাইডে দিব। এটা ঘুরে দিলাম, দেখেন আমার 2 নম্বর লেয়ার কমপ্লিট, 1 নম্বর লেয়ার 2 নম্বর লেয়ার কমপ্লিট। এখন এটা আমাদের প্লাস করতে হবে, প্লাস এটা আমাদের এল আছে, এল আছে, এটা প্লাস করতে হবে। এল না থাকলে এটা পয়েন্ট থাকতে পারে, মাইনাস থাকতে পারে, এরকম এল থাকতে পারে। তো এটা আমার মোট করা হচ্ছে, এটা আমাকে এই প্লাস করতে হবে। প্লাস করার জন্য কী করতে হবে, এল যদি থাকে এল আমার মানে উল্টা এল নিতে হবে, উল্টা এল নিয়ে আমাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব এই প্লাস নিয়ে আসার জন্য। কী করতে হবে, উল্টা এল ধরলাম, ফেস প্লাস, আপ প্লাস, রাইট প্লাস, আপ মাইনাস, রাইট মাইনাস, ফেস মাইনাস, দেখেন প্লাস চলে আসছে, প্লাস চলে আসছে। এখন এগুলো আমাদের ম্যাচিং করতে হবে, এটার সঙ্গে এটা ম্যাচিং আছে, এটা ম্যাচিং আছে, এটা ম্যাচিং আছে, ব্লু কালার ম্যাচিং আছে, অরেঞ্জ কালার ম্যাচিং আছে, বাট গ্রিন কালার আর রেড কালার ম্যাচিং নেই। তাহলে কী করতে হবে, এটা ম্যাচিং আছে, যেটা ম্যাচিং আছে এটা এই পাম্প পার্শ্বে, আর একটা ম্যাচিং আছে এটা ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে আর কি, সরি ব্যাক সাইডে দেওয়ার পর যেহেতু এই ফন্টগুলো আমাদের জানে মিলে, সেই মিলানোর জন্য আমাদের এই 1 নম্বর সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এটা মিলছে, এটা এই সাইডে নিলাম, রাইট প্লাস, আপ ডাবল প্লাস, রাইট মাইনাস, আপ মাইনাস, রাইট প্লাস, আপ মাইনাস, রাইট মাইনাস, দেখি মিলে কি না, মিডিল মিলে গেছে, দেখেন প্রত্যেকটা মিডিল হয়, এটা প্লাস আছে, প্লাস এই মিডিলগুলো মিলে গেছে। এখন কি করতে হবে, এই কর্নার মিলাইতে হবে, এই কর্নার মিলানোর জন্য কি করতে হবে, এই কর্নার এখানকার দেখেন এই 3টা কালার এই পাশেই আছে, এই কর্নার মিলানো নাই, যেহেতু এই কালারটা মিলানো আছে কর্নারটা, তাহলে এটা আমরা এই সাইডে রাখবো, তাকে এই কর্নার মিলানোর জন্য আমাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে কী করতে হবে, এল প্লাস, আপ প্লাস, রাইট প্লাস, আপ মাইনাস, এল মাইনাস, আপ প্লাস, রাইট মাইনাস, আপ মাইনাস, দেখেন কিছুটা মিলে গেছে, দুইটা ফন্ট ছাড়া, এটা এখানকার আছে, এটাও এখানকার। তাহলে আমাকে কী করতে হবে, যেটা এটা মিলানো আছে এটা এই সাইডে দিলাম, দিয়ে আমাকে এই 1 নম্বর সূত্র আবার অ্যাপ্লাই করতে হবে, এভাবে রাখি, এটা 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 মিলে নাই, রাইট প্লাস, আপ ডাবল প্লাস, রাইট মাইনাস, আপ মাইনাস, রাইট প্লাস, আপ মাইনাস, রাইট মাইনাস, এভাবে রাখতে হবে। তাকে আবার 2 নম্বর সূত্র দিতে হবে, এল প্লাস, আপ ডাবল প্লাস, এল মাইনাস, আপ প্লাস, এল প্লাস, আপ প্লাস, এল মাইনাস, হবে আছে। আবার 1 নম্বর সূত্র দিব, রাইট প্লাস, আপ ডাবল প্লাস, রাইট মাইনাস, আপ মাইনাস, রাইট প্লাস, আপ মাইনাস, রাইট মাইনাস, আবার 2 নম্বর সূত্র দিব, এল প্লাস, রাইট ডাবল প্লাস, এল মাইনাস, আপ প্লাস, এল প্লাস, আপ প্লাস, এল মাইনাস, দেখেন মিলাই গেছে, বাট এই সাইডটা মিলাই নাই, যেটা মিলছে সেটা বাম পাশে নিব, যেটা মিলছে সেটা বাম পাশে নিব, যেটা মিলে না ডান পাশে দিয়ে আবার 1 নম্বর সূত্র দিব, রাইট প্লাস, আপ ডাবল প্লাস, রাইট মাইনাস, আপ মাইনাস, রাইট প্লাস, আপ মাইনাস, রাইট মাইনাস, 2 নম্বর সূত্র আবার দিব, এল প্লাস, আপ ডাবল প্লাস, এল মাইনাস, আপ প্লাস, এল প্লাস, আপ প্লাস, এল মাইনাস, মিলে নাই, আবার সূত্র দেবো 1 নম্বর, যতক্ষণ পর্যন্ত না মিলছে, রাইট প্লাস, আপ ডাবল প্লাস, রাইট মাইনাস, আপ মাইনাস, রাইট প্লাস, আপ মাইনাস, রাইট মাইনাস, 2 নম্বর সূত্র দেবো, এল প্লাস, আপ ডাবল প্লাস, এল মাইনাস, আপ প্লাস,
এল প্লাস আ প্লাস এল মাইনাস, দেখেন মিলে গেছে। থ্যাংক ইউ ভিউয়ার্স, এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা অনলি 4টা, এটা আমরা কয়েকবার, এটা মেলানো খুব কঠিন না, এটা কয়েকবার আপনারা চেষ্টা করলেই পাই যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।